আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আল্লাহর রহমতে সব ভালো আছেন। তো আজকে আপনার লগে আমার গার্ডেনের আরেকটা ভিডিও শেয়ার করা। আমার একটা আমি লাস্ট ইয়ার কিতা হারভেস্টিং করেছিলাম আমার গার্ডেন থেকে। তো ওটা একটা ভিডিও আপনার লগে শেয়ার করাম। আর এই কদু দেখা কদু একটা বাঁকা বড় হয়ে গেছে, ওটার লাগে বোতল যে হারাই রাখছিলাম বোতল এটা করলে এসছে। কারণ বোতলের সাইজ এই লেগে কদুর সাইজ বড় হয়ে গেছে বোতলের সাইজ থেকে। আর কদু এমনি আদ দিয়ে দেখলাম লাইক বেশি শক্ত নি না, তো কদু একবারে খেসমার হয়েছিল আসলে তোরা আঙ্গুল দিয়ে আমি দেখছি। আসলে আমরা ছোটো থাকতে দেখতাম যেন আমার দাদা দেখতাম লাইক কদুর এমনি নখ দিয়া দেখতা যেন শক্ত নি না, চামড়া শক্ত নি না, শক্ত নাই কি একটা দেখতা। আর আমি অলখন ওলা দেখি আর এখানের মাঝে খজেটর ফুল আইছে মাশাল্লাহ যে সুন্দর। আর বাক্কা খজেট হল আইছিল। তো খজেট আপনারা লাইক ওখন বেশি কিনা রাখিলি বা আর খজেট আরও বাদে রইলে হয় লাইক যদি ফুল খাইতে চান খজেটর যত ফুল আয় মাশাল্লাহ। তো আমার এক গাছ একটা আর একটা কত ফুল আইছিল। তো যদি খজেটর বেশি রইতেছেন সে ডাইরেক্ট নিয়ে খেতা গার্ডেনের মাঝে রইলেন, এটা আসলে ওই যায় অত যত্ন করা লাগে না। আর একটা হইলে গিয়া 3 বছর পুরানা যে একটা মরচর গাছ আছিল ওটা থেকে যত মরিচ পারছিলাম, এটার মাঝে দেখতে আর কিচ্ছু নাই, খালি মরিচ মাসাল্লাহ যতটা। আর বাক্কা মরিচ পারছিলাম। আর আমি লাস্ট ইয়ার এটা ভিডিও দেখলাম আর বাক্কা মনের লাইক লাগে গার্ডেনিং মিস করলাম এলাকা গার্ডেনিং। আলহামদুলিল্লাহ আবার ঠাইম আইয়র আর মাইরামি কেনার মাঝে উবা মাশাল্লাহ রকারাক 1 বছর গেছে গিয়া আর মাইরমও মাশাল্লাহ বড় হয়ে গেছেন। এখানে কি কমবার যে ই খিরা দেখা এগুন আমি এমনি বাংলাদেশি খিরা রইছিলাম ওইছিল না, আর এগুন আমি বিএনকিউ থেকে আনছি। তো বিএনকি এখনও আপনারা লাইক খিরা না রই আরও লাইক ফেব্রুয়ারি মিডেলও যদি রইন বা এন্ড অফ ফেব্রুয়ারি পারবা। আমি লাইক মার্চে রইছিলাম, মার্চের ফার্স্ট উইক ওলা রইছিলাম। আর আপনারা যদি চাইন লাইক এন্ড অফ ফেব্রুয়ারি পারবা লাইক সদু ও সেরাইতা সেই মিডল অফ ফেব্রুয়ারি সেরাইলাম। বাট আমি এখন থোড়া সেরাইছে আর বাদেই লেগে সবটি একলগে লাগে বেশ করি আর কি এন্ড অফ ফেব্রুয়ারি যখন মোক আমার গরো জাগা নাই আর সেই সব তো এখন সেরাইলেরা পারবা এখন। বাট আমার লাগে আর কি লাইক বেশি আর্লি কজ আমার গরো জাগা নাই, এই জায়গা থাকলে এখন আমি পাক্কা জিনিস করলাম না। আমি ভিডিও দেখাইমো লাইক থোড়া জিনিস করছি আমি, বাট বেশি করছি না কি চারটা হইরা ওরা বেশি রইলাম থোড়া হইরা। আর এখানে মাঝে বেগুনের গাছ দেখা লাম্বা বাইঙ্গন একটা আর আমি দিছি আর ই বাইঙ্গন রইছি না, বাংলাদেশ থেকে আরও জাতি বাইঙ্গন একটা রইছি। তো দেখি একটার পিকচারও দেখাইছে লাইক যে এমনি যে আরও লম্বা বাইঙ্গন থাকে, এটা তো অত লম্বা নাই দেখতে পারা, এটা অত লম্বা নাই। আর এটার সাইজ ঠিক আছে দেখতে একটা সুন্দর লাগে না। আর এখন আমি বাংলাদেশ থেকে বেশি আনছি বীজগড় যে একটা থাকে লালতিন নামর। আর এগুন তোর পিকচারও দেখার যে লম্বা আর একটা নাম আছিল কিং বেগুন সামথিং ওলা। আর এগুন মাসাল্লাহ নাগা যে নাগার গাছ একটা বাড়া আছিল কতদিন। আর এগুন তো নাগা মাসাল্লাহ যে সুন্দর দেখতে পারা খালা খালা একটা আছিল, এগুন তো জাত খুব বালাই নাগা এগুন তোর। আর যত ফুল আইছিল মাসাল্লাহ বাক্কা নাগা ধরছে এক গাছ থেকে। আর এটা তো দেখলাম আমার খদুর গাছ, আর খদুর গাছ তো আসলে গাছ তো বেশি বড় হয়ে গেছে। আর মাছা যেটা সাঙ্গি একটা লাইক একবারে ছোটো আছিল, এমনি যে বিএনএমও ছোটো জো থাকে থারর জালি ওঠাই না আমি দিছিলাম। আসলে মানুষে দেখছি লাইক যে বড় বড় জো করেন, বাট আমি এগুলো আমরা লাইক বেশি থাকতাম না ওটার লাগে তো জো করছে না। আর কই যে টিটা ফারছিলাম আসলে আর ফুক দেখে আর রাত থেকে সারি দিছিলাম। তার বাদে ফুক গেছে তো বাদে আর আনছি। আর এখানের মাঝে পুঁই শাক দেখরা মাসাল্লাহ এখানের মাঝে যত তো হয়েছিল। আর এন্ডে দিয়েছে গিয়া স্লোগের ওষুধ দিছিলাম না, আর স্লোগে বাঁকা হটা খাইছিল করে আর ফাতাই গুণ আনছিলাম না তুললাম। আর ফলাম কাজ সুন্দর হয়েছিল। আর একটা দেখরা এটা এমনি গাছ একটা তুললে ফেলাইরাম। আর এটা মৌয়ালুর ফাতা যেমন মৌয়ালুর ফাতা। বাট আপনারা যদি এখন চাই নাকি এখন আইনা মৌয়ালুর গোড়াইনা রইলতে পারবা কি, আর এখন ওই লেগে সময় বাদে বেশি লেট হয়ে যায়। আর এটা কিরা দেখরা কিরা এগুন আমি বিএনকিউ থেকে যেগুন আনছি ওগুন। তো আমি মৌয়ালুর কথা যে কইরাম আপনারা এখন যদি রইনা কি বাদে মার্চও বেশি লেট হয়ে যায়, মার্চ বা এপ্রিল আইনা যদি গরমের মাঝে আমি একটা ভিডিও বানাইমো আমি আনছি আজকে সপ্তাহে মোয়ালো লাইক ইংলিশ সপ্তাহে আনবা না আপনারা এগুন যে দেখা এগুন বাঙালি সফর ইংলিশ সপ্তাহে এক সাইডে দিয়ে ও যে আতাইরাম আমি এগুন ইংলিশ সপ্তাহে। আর এগুন দেখতেও লাইক আইনা খাইছি না আমি দেখতেও লাগে সুন্দর লাগে না। আর এগুন ডুবি আর একটা তো দেখা ফাতাকবি। তো ফাতাকবি আসলে এমনি ইংলিশ সফর যে নাকি বীজ থাকে ওটা এমনি বাংলাদেশি কিতা না এটা।
আর এটা তো নাগার গাছ এটা আমার বার তো আমার লাইক ভিডিও এটা আইসে গিয়া লাইক আপনারা বুঝবা না জানে দিস ইয়ারর এগুলা লাস্ট ইয়ারর আমি কিতা কিতা হারভেস্টিং করছিলাম কই লাইক আখতা সুন্দর লাগে লাস্ট ইয়ারর জিনিস দেখতে আর এটা ই বেগুন এটা আর একটা বেগুনের গাছ তো এটা ও যে বেগুন দেখাইলাম দেখতে পারা ওটার লাগানো লেগে আমি চাইলেন ওলা সাইজ হইতো সবটি তো আমি বাংলাদেশ থেকে যে বিসি আনাইছি ইনশাল্লাহ রয়েছি দেখি যদি লেগিয়া এক সময় আছে বিসি রোয়া বাদে কিতো হয়ে যায় লাইক ডিফারেন্ট শেপর কি একটা হয়ে যায় আর বাত্তো আগর বেশি আসলে যতটা আছিল আর আমি লইয়া রাখছিলাম একটা টিস্যুর মাঝে আর বাদে মাইরমাই লেগে খেলা গিয়া টিস্যুটা কিলা ফাইলেছন তাই না আমি কেতা তৈছিলাম কিচেনে একটা ডায়ের মাঝে আর মাইরমাই নিয়ে বিনা ফালাই দিছো আর এখন বাত্তো আগর বেশিও নাই আমার গেছে এটা আসলে আমি ফ্রুট ফার্ম থেকে আনছিলাম গাছ এমনি আর ওইছিল যতটা আর বাঁকা বেশি তুলে রাখছিলাম পাকা বেশি আমি আসলে লইয়া রাখছি হয় এমনি আখতা সারে দিমনে বাট মাইরমাই সবটি ফালাইছিল আমি নিজেও রইতে পারাম না আমার না আর এটা এমনি ইবে থেকে আর আনরাম না কজ ফ্রুট ফার্ম এমনি গেলে যে সময় খেতে হয় সময় গেলে এমনিও কই আনবো না তার লাগে আর ওটা করাম না এখন আর ফ্রুট ফার্ম এটা গাছ সইতে মিলে আমি এমনি গাছ হলাই না রইতে পারমু আর এগুন মরসর গাছ উল্টা মরসর গাছ তো উল্টা মরিচ আসলে আমি অতটা বালা পাই না এমনি সুন্দর লাগি রই আর এগুলো উড়ি আমি দেখাইছিলাম লাইক লাস্ট ইয়ার যে এগুলো মাসাল্লাহ একবারেই এন্ডি দিয়ে রইছে আমি এন্ড অফ মার্চ ওলা রইছিলাম আর যতটা আইছে তো এগুলো যদি আমি মার্চের মিডলও রইতাম বা মার্চের ফলাম কাল রইতাম তে আরও যতটা আইল না কারণ উফরেদি যত ফুল দেখাইছে যেনে এগুলো আর আইছিল না বিকজ ঠান্ডা পড়ে গেছিল এই সময় আই থিঙ্ক সেপ্টেম্বর অক্টোবর ওলা আসিল দেখো উফরেদি যত ফুল এগুলো আর আইতে পারছে না বড় হইতে পারছে না বিকজ ঠান্ডা পড়ে গেছে আর এমনি মাসাল্লাহ যত উড়ি আইছিল আমি এগুলো তোর কিতা দিছিলাম আপনার লিঙ্ক দিছিলাম যে বইনে বেসন তো আমি যে সময় আনছি সময় দেখছিলাম আরও কম দাম আসছিল এখন দেখছি তারা দাম বলাই লিছে আমি আনছিলাম আই থিঙ্ক 20টা বেশি আসিল 2 পাউন্ড এখন তারা 4 পাউন্ড করেছে 20টা বেশি ওলা দেখছি বিকজ এখন তো সকলটারও দাম বলি গেছে তার লাগে সব জিনিসেরও দেখবা দাম বলি গেছে আর এটা যে কেবিজ দেখাইছিলাম তা কেবিজ 2টা আসিল তো আমার ভিডিওটা প্রায় শেষ হয়ে গেছে আর প্লিজ আপনারা আমার লাগে দোয়া করবা সকল বালা থাকবা আর আমি লাস্ট ভিডিওর মাঝে আমি শুদ্ধ ভাষায় দিচ্ছি বাদে আমার কয়েকজন বাই বোন আমার মানে প্রাইভেট মেসেজ করছেন যেনে তারা আমার সিলেটি মাত বাসি বালা ফাইন তো তার লাগে আমার আবার আমার সিলেটি মাত দিচ্ছি বিকজ এমনি ফেসবুকে তারা আমার খিতা করছেন মেসেঞ্জারা তো থ্যাংক ইউ সকলরে আর আসসালামু আলাইকুম